পরিবেশ থমকে আছে। আগত ঝড়ের পূর্বাভাস, এই থমথমে ছাইরঙা গগন। হিমেল হাওয়া দলবল নিয়ে ছুটে বেড়াচ্ছে একুল থেকে ওকুল। বাস থেমে গেছে, তম্রসারা হানা দিয়েছে, চরম আলোক শূন্যতায় ভুগছে পরিবেশ। বাস থেমে গেছে স্টপে, যাত্রীরা নেমে যাচ্ছে ধাক্কাধাক্কি করে। গায়ের ওড়না খুলে ভালো মতো পেঁচিয়ে নিয়ে উঠে দাঁড়ালো রাত্রি। নির্ভয় ঘাড় ফিরিয়ে একবার দেখে নিল তাকে। মেয়েটা এক হাতে সামনের সিট ধরে অপর হাতে নিজের ব্যাগটা তুলে নিয়েছে। চোখে মুখে ঘোর দুর্বলতা, কেমন পানসে ফিকে হয়ে গেছে। অবিলম্বে হাত বাড়িয়ে দিল নির্ভয়। ব্যাগের দিকে ইশারা করে নমনীয় কণ্ঠে বলল, আমাকে দিন। রাত্রি মুখ তুলে তাকালো। স্বচ্ছ চোখের মণিজোড়ায় কয়েকটি সুন্দর মুহূর্ত কেটে গেল নির্ভয়ের। কি অপূর্ব! ঘোর ভাঙল রাত্রির আলতো স্বরে বলা, আমি পারবো কথাটায়। দ্রুত চোখের পলক ফেলল সে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে রাত্রির হাত থেকে ব্যাগটা টেনে নিয়ে হাত বদল করে নিজের ব্যাগ আর রাত্রির ব্যাগ এক হাতেই তুলে নিল। রাত্রি আমতা আমতা করল। চোখটা ঘোলাটে হয়ে আসছে বারবার, মাথা ঘোরাচ্ছে। তবু অন্যের উপর নির্ভরশীল হওয়া তার স্বভাব নয়। আচমকাই বেসামাল হয়ে পড়ল সে। পর মুহূর্তেই সামনের সিটটা শক্ত করে ধরে দুবার চোখের পাপড়ি ঝাপছে হাত এগিয়ে দিল। ব্যাগটার দিকে চেয়ে এলোমেলো স্বরে বলল, দেখুন আমি পারবো, দিন। নির্ভয় দিল তো নাই, উল্টো রাত্রির মেলে রাখা হাত নিজের হাতের মুঠোয় টেনে নিয়ে গম্ভীর স্বরে বলল, আপনি নিজে ভালো করে দাঁড়াতে পর্যন্ত পারছেন না, আবার পারবো পারবো করছেন, আসুন আমার সাথে। রাত্রি গোলমেলে দৃষ্টি নিক্ষেপ করল। মাথাটা সত্যিই প্রচণ্ড ঘোরাচ্ছে। এই ঠান্ডা বাতাসেও কপালে বিন্দু বিন্দু ঘাম। তবু নিজেকে সামলে নিস্তেজ স্বরে বলল, আমি। তার বাক্য শেষ করতে দিল না নির্ভয়। হাতটা টেনে নিয়ে নিজের একটু সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলল, চুপ করে আস্তে আস্তে নামুন। কথা বাড়ালো না রাত্রি। নিঃশব্দে নির্ভয়ের হাত ধরে রাস্তায় নেমে এলো। রাস্তায় জল জমেছে। কাদা জলে ঝপাঝপ শব্দ তুলে মানুষজন হাঁটছে। বাতাসের বেগ বেড়ে গেছে। নির্ভয় আশেপাশে তাকালো। রাত্রির হাতটা আরো একটু শক্ত করে ধরে খুব সাবধানে এগোতে এগোতে বলল, কোথায় যাবেন আপনি? সিএনজি ঠিক করে দেই? সিএনজি শব্দটা কানে যেতেই মিয়ে গেল রাত্রি। সিএনজিতে যাওয়ার মতো পর্যাপ্ত টাকা বা ইচ্ছা কোনোটাই নেই তার। কিন্তু ওটা তো আর লোকটাকে বলা যায় না। নির্ভয় ততক্ষণে একটা সিএনজির সামনে গিয়ে দাঁড়িয়েছে। রাত্রিকে ঠিকানা জিজ্ঞেস করতেই সে আমতা আমতা করে ঠিকানা বলে বলল, কাছাকাছি যাব তো, সিএনজি লাগবে না। নির্ভয় নিঃশব্দে হাসল, বলল, আপনি আশেপাশে রিক্সা দেখতে পাচ্ছেন মিস? তাছাড়া ঝড় ছেড়ে দেবে, এই ব্যাগ নিয়ে আপনি কি করে রিক্সায় যাবেন? বলেই জিজ্ঞাসু দৃষ্টিতে চাইল নির্ভয়। মেয়েটাকে সে কোনো ক্রমেই একা ছাড়বে না। এমনি দুর্বল দেখাচ্ছে। তার উপর মুঠোয় থাকা নরম হাতটার তাপ ক্রমশ বাড়ছে। আবার জ্বর উঠছে গায়ে। অসুস্থ মেয়েটাকে মাঝ রাস্তায় একা ছেড়ে দেওয়া কৌষ্মিক কালেও সম্ভব না তার পক্ষে। চট করে আশেপাশে তাকালো রাত্রি। আসলেই রিক্সা নেই। এখানে এমনি রিক্সা সংকট, আর বৃষ্টির দিনে তো বলার বাইরে। ছোট্ট করে শ্বাস ফেলল সে। বিনীত স্বরে বলল, আমি কোনো একটা ব্যবস্থা করে নেব, সমস্যা নেই। মেয়েটার অবসন্ন চোখ জোড়া দেখে হঠাৎই কিছু একটা আন্দাজ করল নির্ভয়। পরক্ষণেই মুচকি হেসে বলল, ভাড়া আমি দিয়ে দেব, আপনি ভেতরে বসেন। ভাড়া আমি দিয়ে দেব কথাটা কানে যেতেই এতক্ষণে শান্ত মেয়েটা হঠাৎই কঠিন হয়ে উঠল। তীক্ষ্ণ দৃষ্টিতে নির্ভয়ের দিকে চেয়ে নিচু তবে প্রচণ্ড গাঢ় কণ্ঠে বলল, আমার সাহায্য প্রয়োজন নেই। নির্ভয় হাসল মনে মনে। মেয়েটার কণ্ঠে প্রবল আত্মসম্মানের পরিস্ফুট আভাস। এতটুকুন মেয়ের এহেন আত্মসম্মান বোধ
প্রচণ্ডভাবে টানলো তাকে। মেয়েটা সত্যিই ভীষণ অন্যরকম। গলা ঝাড়ল নির্ভয়। মুখের কথাগুলো গুছিয়ে নিয়ে মুচকি হেসে বলল, ঠিক আছে, তবে আপনাকে একা ছাড়াটা আমার সমীচীন মনে হচ্ছে না। তাছাড়া আপনার বাড়ি যেহেতু কাছে আর আমার বাড়ি তার থেকে অনেকটাই দূরে, তো স্বাভাবিকতই আমার ভাড়াটা বেশি আসবে, তাই না? তো মোটপাট ভাড়া থেকে আপনি আপনার ভাড়াটুকু দিবেন, মানে 60 অথবা 70 টাকা, আর বাদ বাকিটা আমি দেব। আমি কিন্তু সাহায্য করছি না, জাস্ট হিসেবটা বলছি। পাল্টা জবাব দিতে গিয়েও দিতে পারল না রাত্রি। লোকটার যুক্তিটা কথার বেড়াজালে ফাঁসিয়ে দেওয়ার মতো। যেখানে আপত্তি করে কিছু বলা যায় না। হাঁফ ছাড়ল সে। নামানো গলায় বলল, আচ্ছা ঠিক আছে, চলুন। ভেতরে বসে দরজার হাতল আটকে দিল নির্ভয়। রাত্রির হাত তখনও তার হাতের মুঠোয়, আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ডুবানো। সিএনজি ছাড়ার আগেই মুষলধারে বৃষ্টি নেমে গেল। আকাশ বাতাস কাঁপিয়ে জলপাত শুরু হয়েছে। সিএনজির দুপাশের পলিথিনের পর্দা টেনে দিল নির্ভয়। বদ্ধ জায়গাটায় শুধুই ঘন ঘন উষ্ণ নিঃশ্বাসের চলাচল। পিচ ঢালা রাস্তায় বৃষ্টির ফোঁটা পড়ছে, ঝুম ঝুম ঝুম।